আসসালামু আলাইকুম। ATN বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের ৭৩তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। এ উপলক্ষে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে চলছে আলোচনা সভা। এতে গণভবন থেকে ভার্চুয়ালি সংযুক্ত রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, আমরা এখন আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি সেখানে। এবং সেখানে একটা জাদুকরের মতো একটা ফু দিয়ে দিচ্ছেন এবং সেটাই জীবন্ত প্রতিফলিতের মতো একটা ফু দিয়ে দিচ্ছেন এবং সেটাই জীবন্ত প্রতিফলিত হয়ে ওঠে। তার সেই পৃথিবী, তার সেই আনন্দ। বাংলাদেশ শুধু বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশকে ঘিরেই তার সমস্ত পৃথিবী তিনি রঙিন করে রাঙাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, তার নিজের আরাম আয়েশ ত্যাগ করে তার নিজের পরিবার পরিজন সবাইকে তিনি সময় না দিয়ে, তার নিজের জীবনের সময় না দিয়ে তিনি আমাদের এই বাংলাদেশকে একটা সুউচ্চ মর্যাদায় উন্নীত করেছেন, উন্নীত করে চলেছেন। সেই জন্য এর আগে আওয়ামী লীগের ৭৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। পরে আওয়ামী লীগের পক্ষ থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানান দলটির সিনিয়র নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি এখনও তৎপর রয়েছে, তারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত। আমরা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকে পরাস্ত করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ উন্নত সমৃদ্ধির দিকে, উন্নত সমৃদ্ধি বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। অতীতে যেমন সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, বিশেষত শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গেছে। আমরা ইনশাল্লাহ ২০৪১ সাল নাগাদ সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বাংলাদেশকে আওয়ামী লীগের নেতৃত্বে ইনশাল্লাহ উন্নত সমৃদ্ধ দেশে রূপান্তরিত করতে পারবে। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফরিদপুরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে থানা রোডে আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরে সেখানে রাখা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। জেলা আওয়ামী লীগ সভাপতি শামীম হক, সাধারণ সম্পাদক ইশতিয়াক আরিফ, ফরিদপুরের পৌর মেয়র অমিতাভ বোস এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া বাদ জোহর সব মসজিদে দোয়া মাহফিল ও বিকেলে আনন্দ র্যালির আয়োজন করেছে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। নানা আয়োজনে ভোলার লালমোহনে পালিত হচ্ছে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। দিনের প্রথম প্রহরে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচি শুরু করা হয়। পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে পুষ্পস্তবক অর্পণ শেষে দলীয় কার্যালয় থেকে একটি র্যালি বের হয়। এরপর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। ভোলা ৩ আসনের সংসদ সদস্য নুরুন নবী চৌধুরী শাওন, স্থানীয় উপজেলা চেয়ারম্যান গিয়াসউদ্দিন আহমেদ, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ফখরুল আলম হাওলাদার এ সময় উপস্থিত ছিলেন। জামালপুরে যমুনার পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে ১৪ সেন্টিমিটার কমে বিপদসীমার ৪৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তাই পানি কমলেও ভোগান্তি কমেনি জেলার ২৯টি ইউনিয়নের প্রায় ১ লাখ মানুষের। ডুবে গেছে নিম্নাঞ্চলের অন্তত ৫,০০০ হেক্টর জমির ফসল ও ৮৫টি পুকুর। বানভাসীদের জন্য জেলায় ৪৭০ মেট্রিক টন চাল ও নগদ ৭ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। স্পাহানির শেয়ার বাজার সংবাদ। নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কাট অফ প্রাইস নির্ধারণের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ৪ জুলাই থেকে ৭ জুলাই পর্যন্ত কোম্পানিটির বিডিং অনুষ্ঠিত হবে। কাট অফ প্রাইস থেকে ৩০% কমে সাধারণ বিনিয়োগকারীর নিকট শেয়ার ইস্যু করবে কোম্পানিটি। বুক বিল্ডিং পদ্ধতিতে আইপিওর মাধ্যমে পুঁজিবাজার থেকে ৭৫ কোটি টাকা উত্তোলন করবে নাভানা ফার্মাসিউটিক্যালস। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ATN বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন, youtube/ATN Bangla News। ধন্যবাদ সবাইকে।